কোনো এক জঙ্গলে ছিল একটি ধূর্ত শিয়াল। সে ছিল খুবই চালাক এবং দুষ্টু প্রকৃতির। বন্য মুরগি খেত এবং রাতে চলে যেত গ্রামে, আর সেখানে গিয়ে গ্রামের মানুষের যত মুরগি রয়েছে সেগুলোকে একটা করে আনতো, আর সে রাতে আয়েশ করে সেগুলো খেত। একদিন সে গ্রামে গিয়ে অনেকগুলো মুরগি ধরে নিয়ে আসে, আর সেগুলোকে সে খেয়ে ফেলে। তার জ্বালায় অতিষ্ঠ হয়ে গ্রামের সকলে একত্রিত হলো এবং সবাই বলাবলি করলো যে এবার কি করা যায়, কিভাবে ওই শিয়ালটিকে আমরা শিক্ষা দিতে পারি, কি করলে ওই শিয়ালটিকে আমরা বন্দি করতে পারবো। এর মধ্যেই গ্রামের একজন লোক বুদ্ধি দিল কিভাবে শিয়ালটিকে আমরা ধরতে পারবো, কিভাবে রাতে আমরা শিয়ালটিকে বন্দি করে নিতে পারবো। তারপর সেই বুদ্ধি অনুযায়ী কাজ হলো। আর রাতে যখন 12টা বাজে ঠিক তখন ওই শিয়ালটি গ্রামের উদ্দেশ্যে বেরিয়ে যায় মুরগি খাওয়ার জন্য। সেখানে গিয়ে সে দেখতে পায় মুরগির গুফা একেবারেই খালি, কোনো দরজা লাগানো নেই, কিন্তু ভিতরে একটি মুরগি দড়ি দিয়ে বাঁধা আছে। তার তো সন্দেহ হলো। সে ভাবলো এখানে আবার কোনো ফাঁদ নেই তো আমাকে ধরার জন্য, কেউ আবার আমাকে ধরে নিবে না তো। সে ভালো করে দেখলো যে আশেপাশে কোনো লোক নেই এবং দরজাটিও ফাঁকা। সে চাইলেই ঢুকে নিয়ে আসতে পারে, কেউ তাকে কিছুই করতে পারবে না। তারপর সে সেখানে ঢুকে গেল এবং ওই মুরগিটিকে সে ধরল। তারপর সে যখনই মুরগিটি ধরে টান দিল, তখনই ওই দড়ির টানে ওই দরজাটি অটোমেটিক লেগে গেল, আর সে সেখানে বন্দি হয়ে গেল। তারপর ভোরবেলায় সবাই একত্রিত হলো শিয়াল দেখার জন্য। তারপর তো সবাই কত আনন্দ, শিয়ালটিকে সবাই ধরে ফেলেছে। তারপর সবাই মিলে ওই শিয়ালটিকে একটি গাছের মধ্যে ঝুলালো। তারপর শিয়ালটিকে অনেক লাঠির বাড়ি দিল। তারপর অনেক যন্ত্রণা দিয়ে ওই শিয়ালটিকে তারা ছেড়ে দিল। আর শিয়ালটি যখন হেঁটে হেঁটে রাস্তা দিয়ে যাচ্ছিল, তখন বলছিল আর কখনো আমি গ্রামে যাব না, আর কখনো আমি কোনো মুরগি খাবো না। এভাবেই শিয়ালটি একটি শিক্ষা পেয়ে গেল, আর সে কখনো গ্রামে যায়নি। তো বন্ধুরা, গল্পটি কীরকম লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে, যেন এ ধরনের আরও নতুন নতুন গল্প আসলেই আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়। তো গুড বাই।